31টা 32টা। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। কি চ্যালেঞ্জ, আর জন্য ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে, স্কিপ না করে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, তো অবশ্যই জানতে পারবে আজ আমি কি চ্যালেঞ্জ করব তোমাদের সামনে। তা আজকে আমি তোমাদের সামনে বন্ধুরা চ্যালেঞ্জ করব ঢেকুর তোলা চ্যালেঞ্জ। তা আমি আজকে কি খেয়ে ঢেকুর তুলবো সেটাই হচ্ছে দেখার অপেক্ষা। আজকে আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঢেকুর তুলবো। আজকে আমি এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে তোমাদের সাথে 20টা ঢেকুর তোলার চ্যালেঞ্জ করলাম। তা আমি জানি না আমার কটা উঠবে, তা সেটাই দেখার অপেক্ষা। নাও হতে পারে, আমি জানি না, কারণ কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমার অত ঢেকুর হয় না কোনো দিন। মজা আয়া। তা বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি, নাহলে অনেকটা বক বক করলে এতটা বড় ভিডিও হয়ে যাবে। তাহলে আমি চ্যালেঞ্জটা শুরু করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এটা তোমাদের সামনেই খুলছি, দেখো। আমার কোল্ড ড্রিঙ্কস খুলতে খুব ভয় লাগে, কেন বলো তো, অনেক সময় এরকম করে বাস্ট হয়ে বেরিয়ে যায়, সেই জন্য খুলেছি। তাই ঢেকুর তোলা চ্যালেঞ্জটা দেখছি অনেকেই করছে, তা আমার দেখে মজাই লাগছিল, তাই ভাবলাম আমিও একটু করে দেখি যে আমার বন্ধুদের সামনে হয় কিনা। আর তোমাদের আমি বলেছি আমি চ্যালেঞ্জ ভিডিও করব। আর একটা কথা বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো যারা দেখছো তারা প্লিজ আমার অন্যান্য ভিডিওগুলোও দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। শুধু কি চ্যালেঞ্জ ভিডিও সবসময় করা যায় বলো? একটু অন্য ভিডিও তোমরা দেখো প্লিজ, আমাকে একটু সহযোগিতা করো তোমরা, আমার সাথে থাকো প্লিজ, আমার সাথে থাকো, সঙ্গে থাকো, এটাই আমি তোমাদের কাছে একটু অনুরোধ করছি। তোমরা প্লিজ আমার একটু অন্য ভিডিওগুলো দেখো। খুব দুর্দিন গো, হেভি দুর্দিন। চলো শুরু করা যাক। একটা, আমি এইভাবে কোল্ড ড্রিঙ্কস সত্যি খেতে পারি না, আমি গ্লাসে করেই খাই। আমি এইভাবে আজকে খাচ্ছি। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আমি মিডরেটটা ধরলাম না কিন্তু, দেখো তোমরা, কিন্তু তোমরাও গড়ো কিন্তু বন্ধুরা। দশটা, 11টা, 12টা, 13টা, 14টা,
16টা, 17টা, 18টা, 19টা। বাবা নাকটা চলে যাচ্ছে আমার। ছোট্ট একটা হলো কিন্তু আমি তাও ধরলাম না, 19টাই ধরলাম। কুড়িটা। আমি তোমাদের সঙ্গে 20টা চ্যালেঞ্জ করেছিলাম বন্ধুরা, আমার কিন্তু 20টা ঢেকুর হয়ে গেছে। এবার আমি বাদ বাকি কোল্ড ড্রিঙ্কসটা আছে, এটা খেয়ে আমি দেখবো আর কটা তোমাদের সামনে ঢেকুর তুলতে পারি আমি। मस्त जोक मारा रे या हंस रे हलकट हंस একটা। रुको जरा सबर करो बोला 21টা। আমি একটা বলে ফেলেছি বন্ধুরা, কারণ প্লেন আসছিল তো সেজন্য তাড়াতাড়ি করে বন্ধ করতে গিয়ে। ছোট ছোট বিভিন্ন মানে ঢেকুরগুলো কিন্তু আমি ধরছি না, ওগুলো অনেক উঠছে, ধরলে অনেক হয়ে যাবে। বাইশটা, 23টা, 24টা, 25টা, 26টা। আমি জীবনে এতটা কোল্ড ড্রিঙ্কস আমি খাইনি গো। আমি এরকম কোল্ড ড্রিঙ্কস আমি আমি এক গ্লাস মানে ছোট গ্লাসের একটা গ্লাস নিয়ে আমি খাই, এতটা করে খাই না আমি। 27টা, কিন্তু আমি 27টা ধরলাম না, কারণটা হচ্ছে कौन है ये लोग कहां से आते हैं 27টা, 28টা, 29টা, 30টা, 31টা, 32টা, 33, 34, 35, 36, 37টা। আর আমার এইটুকু কোল্ড ড্রিঙ্কস আছে এইটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কোল্ড ড্রিঙ্কসটা পুরো শেষ। আর আমি 37, আমার প্রায় 38টা হয়েছে, কারণ ছোট ছোট দেখলে অনেকগুলোই হয়েছে। তা আজকে চ্যালেঞ্জ ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিক করে বাজিয়ে দেবে। আর আমার চ্যানেলে এখনও যারা
আবার ভিডিও দেখছো আমাকে সাবস্ক্রাইব করোনি, তা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপরে আরও মজার মজার সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তা এখনকার মতো এই পর্যন্তই, টাটা। खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गए।